আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি ইশরাত আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আজকে আমি কোনো রান্নাবান্না শেয়ার করছি না। আজকে আমি আপনাদের সাথে আমার টুকটাক কিছু কেনাকাটা করছি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই ভিডিওটা আসলে আমার আগের করা, তো শেয়ার করা হয় না, একটু লেট হয়ে গেছে। তো আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। এখন হলো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা 7টা বাজে। আমরা এখন একটু আম খেয়ে নিচ্ছি, বছরের শেষ আম খাচ্ছি। তো আমটা আসলে বেশি একটা মিষ্টি ছিল না, হালকা মিষ্টি ছিল, টকটা একটু বেশিই ছিল। তো মোটামুটি খারাপ লাগে নাই, ভালোই লাগছিল। তো আদিয়ান খেতে চাচ্ছিল না, তো তারপরে একটু ওর মুখে দিলাম, ও ফেলে দিল। ও আম নিয়ে দুষ্টামি করতেছে, ও ছোট একটা বাটি নিয়ে সে আম নিয়ে কাটাকাটি করতেছে, কিন্তু খাচ্ছিল না। আমটা আসলে ঝাল করে যদি বানানো হতো মরিচের গুঁড়া দিয়ে বা মরিচ পুড়ে যে বানানো হয় ওইভাবে বানালে আমটা আসলে বেশি টেস্ট হতো, কিন্তু তখন তো বুঝতে পারি নাই যে এমন হবে। তো এখন এটাই খেয়ে নিচ্ছি। তো এরপরে আমরা রেডি হয়ে গেলাম, আদিয়ানকে রেডি করে দিয়েছি, এখন আমি একটু রেডি হচ্ছি। এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। বৃষ্টির জন্য আসলে বিকালবেলা বের হতে চাইছিলাম, কিন্তু তখনও বৃষ্টি ছিল, সেজন্য আর বের হতে পারি নাই। তারপরে যখন দেখলাম বৃষ্টিটা থেমে গেছে তখন আর লেট করি নাই। তো অটোতে উঠে গেলাম এখন। আর অন্ধকার চারদিকটা আর বৃষ্টি সাথে, তো ভালো লাগছিল। আসলে কয়েকদিন যাবত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে বাইরে বের হতে অনেক অসুবিধাও হচ্ছে। তো পথের মানুষগুলোর আসলেই অনেক বেশি কষ্ট এরকম বৃষ্টি হলে। তো রাতের শহরটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার তো বেশ ভালোই লাগছিল, যদিও আমার এই জার্নি ভালো লাগে না, আমার বেশি ভালো লাগে রিক্সার জার্নিটা। আমি ভীষণ মিস করি রিক্সার জার্নিটা। যদিও এই মার্কেটগুলোতে আসলে তেমন ভালো কিছু পাওয়া যায় না, তারপরও আসলাম, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে তো দূরে যাওয়া সম্ভব না, সেজন্য এখানেই চলে আসলাম। এখানে এসে দেখি ভালো কিছু পাওয়া যায় কিনা, তাহলে এখান থেকেই নিব। তো দেখতেছিলাম কি কি নেওয়া যায়, আম্মুও দেখতেছিল। আসলে মেয়ে মানুষ এমনই, যেটার জন্য আসি, আসলে যেটার উদ্দেশ্য করে আসি তার চেয়ে মানে অন্য অন্য জিনিস কিনে ফেলি বেশি, এমন অবস্থা হয়ে যায় আমাদের। তো এখানে এসে মোটামুটি অনেক কিছুই কেনা হলো, আর আপনাদের সাথে শেয়ার করলাম এখানে কোন ধরনের জিনিসগুলো পাওয়া যায়। মোটামুটি খারাপ না আর কি, চলে, ভালো জিনিসই পাওয়া যায় এখানে, আমাদের জন্য ঠিক, কারণ আমরা তো আর অত বড় লোক না, নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য এটাই বেস্ট। তো আমি আর আম্মু দেখতেছিলাম কি কি নিব। অনেক কিছুই কিনতে ইচ্ছে করছিল, কিন্তু সবকিছু তার একসাথে নেওয়া যায় না, তো মোটামুটি অনেক কিছুই নিলাম। আর এদিকে হচ্ছে আমার ছেলেটা দুষ্টামি করতেছিল আয়নার সাথে, আর আমরা জুতা দেখতেছিলাম।
আমি আসলে মার্কেটে গেলে আমার একটু চুজ করতে অসুবিধা হয়ে যায় একটা জিনিস, কারণ আমি যদি চুজ করে কোনো কিছু কিনি তারপরে বাসায় এসে চিন্তা করি যে আসলে এটার চেয়ে মনে হয় আরেকটা নিলে মনে হয় বেশি ভালো হতো, এরকম অবস্থা। তো সেই জন্য বেশি একটা কোনো কিছু আমি নিজে চুজ করতে চাই না। এখানে জুতাটাও আম্মুই চুজ করে দিছে, তো আমি আর করলাম না, আমি চাই না ইচ্ছে করেই, কারণ এই প্রবলেমটা হয় আমার, সেজন্য আমি করি না। এই তো আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আম্মুর জুতা কেনা হয়ে গেছে, আমারটাও হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। তো এই তো বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে ফ্রেশ হয়ে তারপরে একটু আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি কি নিয়েছিলাম। এখানে দুইটা পাতিল নিছি, একটা হচ্ছে একটু বড় আর একটা হচ্ছে ছোট। চট্টগ্রামের পাতিল কেমন দেখা অবশ্যই জানাবেন। আর এদিকে হচ্ছে মশলা রাখার জন্য আমি একটা বক্স নিলাম। আর এগুলো হচ্ছে বাটা, লবণ অথবা চিনি এগুলো রাখার জন্য নিয়েছি। আর এখানে আছে দুটা কড়াই, দস্তার কড়াই, আর একটা পাতিল আছে। গরিবের ছোট্ট আর কি কেনাকাটা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে আমরা যে জুতাগুলা নিয়েছিলাম ওই জুতাগুলা, এটা হচ্ছে আমার জুতা আর এটা হচ্ছে আম্মুর জুতা। তো এগুলোই ছিল টুকটাক কেনাকাটা। আর এদিকে হচ্ছে আমার ছেলে, সে এগুলো নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। সব সময় তার কাজের জিনিসই ভালো লাগে খেলার জন্য, তার কাজের জিনিসটাই বেশি পছন্দ। তার খেলনা আছে সেগুলো দিয়ে সে কখনো খেলবে না, সব সময় কাজের জিনিসগুলাই তার কাজে লাগবে। তো এগুলো আমি গুছিয়ে রাখতে চাইছিলাম কিন্তু ও আমাকে দিচ্ছিল না, ও বলতেছে যে না আমি খেলা করব, এই জন্য আর রাখি নাই। এখন এই যে এটা ঘোরাচ্ছে। তো অনেক আপনাদের সাথে বক বক করলাম, অনেক কথা বললাম। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার সাথেই থাকবেন। নিয়ে যাও, আদিয়ানের ঘরে নিয়ে যাই। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।